ছোট করে দেখেন ম্যাডাম, অন্যের কষ্টটাকে বড় করে দেখেন। মহামানবরা তাই করেন। আপনার কি ধারণা আমি মহামানব? মানুষ মাত্রেই মহামানব, সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে। ছোট করে দেখেন ম্যাডাম, অন্যের কষ্টটাকে বড় করে দেখেন। মহামানবরা তাই করেন। আপনার কি ধারণা আমি মহামানব? মানুষ মাত্রেই মহামানব, সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে। ছোট করে দেখেন ম্যাডাম, অন্যের কষ্টটাকে বড় করে দেখেন। মহামানবরা তাই করেন। আপনার কি ধারণা আমি মহামানব? মানুষ মাত্রেই মহামানব, সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে।